সঙ্গীত। বন্ধুরা, আমরা সামনেই দেখতে পেলাম কিছু সংখ্যক লোক বর্তমান সিলেটের ভয়াবহ বন্যা ত্রাণ সামগ্রী উত্তোলন করছে। এই বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য তারা ত্রাণ সামগ্রী সংগ্রহ করছে। এই ভিডিওটি আপনাদের সামনে উৎসবভাবে উপস্থাপন করলাম। লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই রাখছি। আজ এ পর্যন্তই। আগামী ভিডিওতে আপনাদের দেখা হবে।